বাবা কত কাঁচা মরিচ দিয়েছে গাছটার মাঝে, দেখছেন আপনারা গাছগুলির মধ্যে কতগুলি মরিচ ধরছে। আল্লাহ নেয়ামত নাগুলি। এখানে হলো কাঁচামরিচ গাছ ভর্তি, সবগুলি গাছের মধ্যে কাঁচামরিচ। এখানে হলো পুঁই শাক ক্ষেত, এই যে দূরেটা দেন না, এখানে একটা কচু ক্ষেত, এগুলি হইলো পুঁই শাক, বিভিন্ন সবজির বাগান। এটা কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে আমাদের সোনার বাংলা দেশটা এত সুন্দর বলে শেষ করা যাবে না। আবার আছে যে মরিচ গাছগুলির মধ্যে কত সুন্দর সুন্দর মরিচ ধরছে দেখা যাচ্ছে, তাই না? আবার সোনার বাংলা দেশটা এত সুন্দর, এর গুণ গান বলে শেষ করা যাবে না। এখানে এই যে বাড়ি, আবার এখানে এলো এই সবজি ক্ষেত, এটা সবজি ক্ষেত, এগুলি হলো বেগুন গাছ। সোনার বাংলা দেশটা আসলে বইলে শেষ করা যাবে না, এত সুন্দর। বিভিন্ন ধরনের সবজি, ওইখানে এলো কচু সবজি আছে, এখানে সবজি, এখানে এলো মরিচ গাছ, এগুলি বিভিন্ন ধরনের সবজি শেষ করে না। কারণ সোনার বাংলা দেশটা এত সুন্দর, এর গুণ গান শেষ করা যাবে না বলে এত সুন্দর। তবে বন্ধুরা ভালো থাকে।